মানুষ তো প্রেমে পড়বেই, মানুষ কি তো আর বন্ধ করতে পারবো না, তাকে অফ করে দিস। মাথা ছুঁয়ে বলো, মাথা ছুঁয়ে মাথা ছুঁয়ে বলতে 5 মিলিয়ন হলে আমার যারে পছন্দ তুমি বিয়ে দিবা। তোমাকে আমি আজকে একটা উইশ দিলাম, এই মুহূর্তে যা চাবা আমি তোমাকে সেটাই দিব। এগুলো শট কুত্তানো, তুই আমার জ্বালাস না, আর জ্বালাস না, আমার জ্বালাস। What's up guys, it's me boy TANVIR and welcome to vlog 97. Exactly guys, আপনাদেরকে বলেছিলাম, প্রমিস দিয়েছিলাম যে 97 vlog খুব তাড়াতাড়ি চলে আসবে। আজকের ব্লগটা না আমি কোনো জেলায় যাচ্ছি না আমি কোথাও যাচ্ছি আজকে। সো গাইস, আজকে হচ্ছে ডেইলি লাইফস্টাইল ব্লগ আমার। আপনারা এনজয় করতেছেন আমার ব্লগকে, অনেক সাপোর্ট করতেছেন। আর 5 মিলিয়ন হতে কিন্তু আর বেশি দেরি নেই, এখনই সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে ফাটিয়ে দেন। হ্যাঁ, 40 জন আপনারা হেডফোন পাবেন আপনাদের এই কমেন্টের থেকে। আগের যে ভিডিও ছিল ওই কমেন্টের থেকে আমরা নিচ্ছি। এন্ড এই যে আমি যে পাঞ্জাবি পরা, এই পাঞ্জাবি যদি আপনারা কিনতে চান তাহলে এখনই চলে যেতে হবে শো অফে, যেটা ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে, ওখানে যে সারা বাংলাদেশে পাঞ্জাবি ফ্রি ডেলিভারি। এক্স্যাক্ট ফ্রি ডেলিভারি। এন্ড প্রত্যেকটা পাঞ্জাবিতে 10% করে চ্যারিটিতে চলে যাচ্ছে। তো গাইস, এখন আমাদের ইফতারির সময় হয়ে গেছে, কারণ এখন বাজে 6টা আর এখন আমার অফিসের দিকে যেতে হবে। আম্মু বাবা সবাই চলে গেছে, আমার লেট হয়ে গেছে। আরে তাড়াতাড়ি চল বেটা। সো গাইজ, আমাদের এখন তাড়াতাড়ি বেড়ে যেতে হবে, কারণ আমাদের অফিসে প্রতিদিন সবাই আমরা একসাথে ইফতারি করি। পাপা, আম্মু, আমাদের অফিসের সব একসাথে, কলিগরা একসাথে বসে আমরা ইফতারি করছি। এখনই আমাদের যেতে হবে, আর নাহলে আপা আমার মতো বলবে। আর রোজায় এমন ধরছে, অনেক বেশি রোজা। তুই রোজা রাখছিস? হ্যাঁ শিওর? হ্যাঁ। আমার হাতে আর আসছে কত, 10 মিনিটের মধ্যে আমার অফিস যেতে হবে। এটা কত? হ্যাঁ, 10 টাকা, 20 টাকা। মনে করো এটা পৃথিবীর শেষ স্টিকার তোর কাছে আছে, কত টাকা বেচবি? 20 টাকা বিক্রি করবি? 20 টাকা পড়বে। মা কোথায়? তাদের যে মার সাথে যে ইফতারি কর, দোদ দে। একটা জিনিস ভালো লাগছে, ও আইসি স্টিকার বিক্রি করতেছে। এখন ইফতারি করেন, ইফতারি আর কোনো গাড়িতে যায় না। আর কেউ যদি এটাকে শো অফ মনে করেন তাহলে মনে করেন আমিও দিছি, আপনারাও দেন, ঠিক আছে? একটা শো অফ দিয়ে যদি একটা মানুষের হেল্প হয়, একটা না, এরকম আমি 100 বার শো অফ করতেই থাকবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, কেউ যদি এই 1000 টাকা দেওয়ারকে শো অফ মনে করেন তাহলে আপনাদের বলতে চাই, এবার ঈদ কাটবে শো অফের সাথে, আর শো অফ থেকে পাঞ্জাবি অর্ডার করেন। স্টিকারটা কোথাও লাগাবো, ঠিক আছে? আসলে যদি আমাকে কিছু দেয় শপিং। এখানে চাচুকে দেখা যাচ্ছে। তুমিও আজকে রোজা রাখছো? হ্যাঁ, রাখছি। ধন্যবাদ। কি হলো বুঝলাম না, আমি বুঝলাম না। আমার তুমি আজকে রোজা রাখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, তো এমনি কি তুমি সে জানাচ্ছে শুভেচ্ছা, তুমি জানাচ্ছ ধন্যবাদ, ঘটনা কি চাচু? আমি আমার চাচুকে কোনো সময় কোনো কিছু গিফট করতে পারিনি, এবং আমি সব সময় চাচুর কাছে কৃতজ্ঞ থাকি। আম্মু শুনো, আমি সম্রাট চাচুকে কখনো কোনো সময় কোনো এক্সপেন্সিভ কিছু দিতে পারি না, বাট এই ফার্স্ট টাইম আমার লাইফে অনেক টাকা আমি খরচ করে ঈদের জন্য আমি একটা গিফট রাখছি, সেটা বিদেশ থেকে স্পেশাল মেড ফ্যান এন্ড লাভলি। কোনটা খুশি হইতেছিল? কি যেন একটা বিদেশ থেকে আনছে, নগদেই ফর্সা, দুই চাচাই মিলে পচাইতেছে। সিঙ্গাপুরে তোমার কিনে দিছিলাম বক্সে, একদম বক্স। একটা ঘড়ি কিনে দিছিলেন যে? না না, ফেয়ার আনলাম। একটা ঘড়ি কিনে দিছিলেন? তুমি যে একটা ঘড়ি কিনে দিছিলেন? দেখো তো ফর্সা হইছে। আগে দাগ আমি তো তোমার থেকে আগে বেশি ফর্সা ছিলাম ওর থেকে। অনেক প্রেসারে থাকে গাইস, এর জন্য কবির আঙ্কেলের সাথে একটু কম দেখা হয়। দেখতে পারতেছেন কবির আঙ্কেলের দাড়ি উঠে গেছে, এবং টু বি অনেস্ট কবির আঙ্কেলের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এই একটা মানুষ আমি মনে করি ইজ এ ব্যাকবোন, আমাদের একজন ব্যাকবোন, রাইট? হ্যালো আরেকবার হ্যালো দিয়ে দেন। হ্যালো আরেকবার। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? হ্যালো ব্যাকবোন। আমিন। আম্মা জান তোমার ছেলের বিয়া দেন, আম্মা জান তোমার ছেলের বিয়া দেন, বিয়া করাই দিলে বাসায় অনেক ভালো লাগবে। কি অফিস? তোমার যে কাজগুলো কোন পাপা দিছে না? আমার মা আমাকে কত ভালোবাসে, দেখেন আমার ছবি এখানে দিয়ে রাখছে, কত ভালোবাসে। এটা কাকে বেশি ভালোবাসে, প্রমিপুকে না আমাকে? বেশি কাকে? বেশি টেশি নেই, বাট 0.1%। একজনকে তো 0.1% ভালোবাসে। আচ্ছা, 0.1% কাজ করি গাইস, আপনারা একটু আসেন। হ্যালো, অ্যাকাউন্টস একটু ফরওয়ার্ড করেন তো। হ্যাঁ, আম্মু 1 লাখ টাকা পাঠাতে বলছে আমার কাছে। কি? আম্মু 1 লাখ টাকা পাঠাতে বলছে। আম্মু আমার রুমে 1 লাখ টাকা পাঠাতে বলছে, আমাকে দিতে সব বলছে। জায়গায় বেশি বাড়াবাড়ি হইতেছে আফ্রিদি। আমাদের টাকা দিতে বলছে। খোদার কসম, আম্মুরে জিজ্ঞেস করেন না। খোদার কসম না, মানে কসম, আম্মু দিতে বলছে। ও একটা জন্য তো সামনেই বসা, সরি মাই মিস্টেক, শেট। অ্যাকাউন্টসের মানুষ চাঁদনি আপু সামনেই বসে। আম্মু 1 লাখ টাকা দেন। গো আম্মু অর্ডার দিয়ে দিছি, ইশারা দিয়ে দাও। যাও না, বলে দাও টাকা হলো তোমার ছেলের পেট পূজা করার জন্য। না না, তুমি কি দেখছো আম্মু কোনোদিন যে তোমার ছেলে টাকা অপচয় করছে? না অপচয়
করে না, কিন্তু সবাইকে দিয়ে দেয়। এটা কি খারাপ আমি সবাইকে টাকা দিয়ে দিই? না, টাকা দেওয়াটা খারাপ না, তুমি তো ভালো আর মন্দটা বুঝো না, এখনো বোঝার বয়স তোমার হয় না। তাহলে কার বয়স হয়েছে? কার বয়স হয়েছে মানে কার বয়স হয়েছে যদি আমার বয়স না হয়? তোমার বয়স তো হয়ই। আমার তো বয়সই হয় না, পৃথিবীর সবার বয়স হয়, আশরাফের বয়স হয়, সীমান্তর বয়স হয়, জাকারিয়ার বয়স হয়, সবার বিয়ে শাদীর বয়স হয়, আমার তো হয় না, কারণ কি? আল্লাহ, এই টাকার সাথে আবার বিয়ে শাদীর টাকা আর বিয়ে তো অনেক পার্থক্য আছে। প্রত্যেকটা জায়গায় আচ্ছা, দেখো তুমি এখন বাসায় যখন থাকো, তুমি রুমে থাকো, এখন তো দেখো মনটা খারাপ, ভাল লাগে না তোমার, সারাদিন কেমন জানি কাটে। এখন যদি একজন এসে বলে, মা তোমার জন্য চা নিয়ে এসছি মা, হ্যাঁ মা তুমি টেনশন করো না, আফ্রিদিকে ডাকতে বলছি মা। এত ঢং করে কে বলবে ওরা? আরে বলবে বলবে, তুমি আমাকে হাত পা ভেঙে দেবে। এত ঢং করে কেউ কথা বলার জন্য কোনো মেয়ে আনবো না। তাহলে আনবা তো পাবা কোথায়? পরে পরে আর কত পরে? আম্মু তোমাদের বয়স হয়ে যাইতেছে, অফিসে বসেও তুমি এরকম চালাচ্ছ। তোমাদের বয়স হয়ে যাইতেছে, অফিসে কাজ করতে দাও, তুমি যাও। আচ্ছা ভালো বয়স হচ্ছে যে আম্মু কিন্তু অনেক বয়স। এই বয়সে যদি এখন নাতিপতি মানে ওরে আমার না বাবা, মানে প্রণয়পুর কথা বলছি, সেই একটুখানি ছেলে নাতিপুতি দিকে যাই, তোর লজ্জা করে না? বেয়াদবের বাচ্চা না নাতিপুতি কাল। আরে আমি তো আমার নাতিপুতির কথা বলিনি, আমি তুরাগের নাতিপুতির কথা বলছি, বলকের ওর নাতিপুতি। আচ্ছা যাই হোক, এখন একটা ব্যাপার আছে না যে বয়স হয়ে গেলে তোমরা বয়সকালে তোমরা মেয়ে শোনা কিছু না। আমার বোন ইজ বিউটি। আমার বোনই ভালো। তোমাকে আমি আজকে একটা উইশ দিলাম, তুমি তোমার লাইফে এখন এই মুহূর্তে যা চাবা আমি তোমাকে সেটাই দিব। তুমি আমাকে এই ব্লগের মাধ্যমে বলো। আলহামদুলিল্লাহ সব আছে, বাবা মা আছে, তুমি আছো, আলহামদুলিল্লাহ সব না, আছে। তুমি আগে বলো। আর কিছু লাগবে? তুমি আমার থেকে আজকে না কোনো কিছু একটা চাও না, যাবো আমি কিছু একটা চাও। হ্যাঁ প্লিজ, এই আম্মুর কাছে এই একটা ডায়লগ বিয়ে বিয়ে। আচ্ছা তুমি দাও, বিয়ে দাও। বিয়ে দিব পরে, কিন্তু এই বিয়ে দাও। একটা ডায়লগ বলো না, মানুষ তোমার পচাবে লাস্টে। পচা, আমি তো যুদ্ধ করতেছি। কোনো কথা নাই, বিয়ে বিয়ে ছাড়া। এটা হচ্ছে আমার লড়াই, না মার সাথে ছেলের লড়াই, বাবার সাথে ছেলের লড়াই। কেটে গেলেও বলে বিয়ে দিয়ে দাও। আমার জীবনে একটা বিয়ে হইলে তোমার জন্য ভালো না যে না, আপু না, এখন চা খাবা, আপু না, না, আপু দরকার নাই। প্রমি আপু আফ্রিদি আসছে, আপু কাজ করার জন্য আনতেছো? না কাজ করার জন্য আনতেছি না, মানে আসলে আমার বোন আর মা হচ্ছে অনেক জেলাস, এটা আমি বুঝে গেছি। মানে আমার বিয়েটা তারা দিবে না সেটা ফ্যাক্ট না। এনিথিং প্লিজ প্লিজ রাগ কমাবা, একদম শান্ত থাকবা, আম্মুর কথা শুনবা। এটা তো এইটা চাইছি উইশ আমার, যাও আম্মুর কথা শুনবা, আম্মুর প্রত্যেকটা কথা শুনবা। তাহলে এখন আমি তোমার কাছ থেকে কিছু একটা না চাই। আমি বলি না আমার কাছ থেকে কিছু একটা চাও। আচ্ছা, তোমার কাছ থেকে আমি না কিছু একটা চাই, না না একটা কি হ্যাঁ আমার একটা বিয়ে দিয়ে দাও। কাগজ কলম নিয়ে যা, তোর আমি বিয়ের জিনিসটা টোটালি ক্যান্সেল করে দেবো জীবনে, যেন তুই বিয়ে না করতে পারিস। তাতে রসিদ আমি মরে যাবো, ভাসি দেবো তোমার সঙ্গে। কোথায় থাকবি? এমনি। দড়ি গায়ে, এই জায়গায়। দড়ি আমি না, না। তাহলে তুমি কেন বিয়ের কথা বলবা যে বিয়ে তুমি দিবা না একদম লাইফ টাইমের জন্য? আম্মু লাস্ট এন্ড ফাইনাল কথা বলবো, এটা একদম ফাইনাল। আচ্ছা বলো যে তাহলে 1 বছর পর দাও। এই কেউ তোরে বিয়ে করবে? গাইস আপনারাই বলেন বিয়ে কি করবেন? কেউ করবে তোর আগে জিজ্ঞাসা আপনারাই কর। বলেন। তুই তো বিয়ে করতে চাস, কেউ তোরে করবে বিয়ে বল? কোন মানে- পাত্রই তো নাই ওর। বললাম পাত্রীর অনেক অভাব, এর জন্য বিয়ে দিচ্ছি না। এখন প্রস্তাব ম্যানেজ করতেছি। এরা- এখন তোমরা কি বুঝবা যে আমি পাঠাইছি? হ্যাঁ কি সুন্নত। মেয়েরা প্রস্তাব এই যে ও, পাঠাইছে? হ্যাঁ, হ্যাঁ। So guys, আপনারা মানে না এগুলো এটা বললে আবার কেমন দেখে, প্লিজ আমার বাসায় প্রস্তাব পাঠান, এটা কিন্তু করবেন না। এটা আপনারা করবেন না, এটা এরকম ওয়ার্ল্ডে কোনোদিন হয় না যে ব্লগের মধ্যে মানে সেই মানুষটাকে দেখাবো। হ্যাঁ, মানুষদেরকে দেখাও যে আম্মু আমাকে এরকম 10টা 100 ছেলে মেয়ে, আমার একটা মেয়ে 100 ছেলে মেয়ে। ছেলেকে বিয়ে ও করবো না না, মেয়ে ছেলেকে 100 ছেলে মেয়ে। মেয়েরা যদি তোমাকে প্রস্তাব পাঠায় তখন আমার সহ দেখাবে আম্মু আমাকে বিয়ে করতে চায়। বিয়ে তো তোমার কেউ করতে চায় না, তুমি বারবার বলো আমি বিয়ে করবো আসলে বিয়ে করবা কারে? না, ওর বিয়েটা করানো যায়, ওটা ম্যাচিউর না। 5 মিলিয়ন হওয়ার পরে তবে চিন্তাটা করবো। প্লিজ 5 মিলিয়ন করে দেন প্লিজ গাইস। আমার মুখ থেকে কি বলছে যে 5 মিলিয়ন হলে একটু চিন্তাটা করব। আমার মাথা ছুঁয়ে বলো, মাথা ছুঁয়ে মাথা ছুঁয়ে বলতে 5 মিলিয়ন হলে আমার যারে পছন্দ তুমি বিয়ে দিবা। আম্মু আমার মাথা বলো তাতে আমার পছন্দ কি যে বলছিল আবার বলো, মাথা ছুঁয়ে বলো। তোমাকে নিয়ে চিন্তা করবো। সেখানে তুমি জীবনের পথ চলা নিজে না খেয়ে তুমি এই রূপের গোপন রহস্য হচ্ছে যে ওই যে বললাম না যে মাইটিভি পরিবারের সবাই ভালো আছে এবং দেশের মানুষ ভালো আছে, এই জন্য নিজের মন ভালো থাকে, যার মন ভালো থাকে তার মানে সবকিছু ভালো থাকে। এভাবে নিজেদের জীবন বিসর্জন দিয়ে সামনের দিকে এই যে তথ্য শক্তি দিয়ে যেভাবে মেসেজগুলো দিয়ে সকল সাংবাদিক যেভাবে মানুষের পাশে ছিলেন, সেটাকে আমি মনে করি যে সাংবাদিকের একটা বিশাল বিস্ফোরণ, এটা সাডেন ফ্লাশ। হ্যাঁ, আমি স্যালুট জানাই সকল সাংবাদিক, দেশ এবং দেশের বাইরে যত সাংবাদিক আছেন তাদের প্রতি আমার আসলেই
আন্তরিকতার বা শুভেচ্ছা দেওয়ারও কিছু নেই। আমি তাদের জন্য স্টেট দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ প্রত্যেকটা সাংবাদিককে যাতে আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। কারণ তারা এইবার যেই কাজগুলো করেছেন, এই মহামারীর মধ্যে যেই কাজগুলো করেছেন, এটা সাংবাদিকরা ছাড়া কোনো উপায় ছিল না। এজন্য আমি এদের জন্য দোয়া করি, প্রত্যেকটা সাংবাদিকের ঘরে ঘরে যে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। অনেকদিন পর আসলে অনেকদিন পরে চলে এসেছি গাইজ। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা? না আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। আমি অনেক ভালো। তো আজকে চলে এলাম আবার অঙ্গ না ব্লগ 97 এর মধ্যে মনে করেন। আরে ভাই তুই উপরে দিয়ে কথা কইতে নিচ পর্যন্ত বেটা আওয়াজ গেছে। না ভাই আমি এক্সাইটেড তো মনে করেন ব্লগ 97 আইতে আছে না, আইতেছিল মানে কি ব্লগ 97 ই তুই। এই তো এটাই তো মানে এটাই তো কইতে আছি, ব্লগ 97 চলতে আছে না, এই বিষয়ে আমি একটু ইন্ট্রোটা আবার দিই। তো গাইজ ভাই চলে এসেছে, এই জন্য আমি ঠিকমতো কথা কইতে পারি না। তো গাইজ আসলে আমরা অনেক বেশি এক্সাইটেড, কারণ আমার গায়ের মধ্যেও আঙ্গ শোফের পাঞ্জাবি লাগে। বহুত বড় বড় শোরুমে গেছিলাম, কোন শোরুমে যে আমার পাঞ্জাবি মিলাতে পারি না, কিন্তু আঙ্গ শোফের মানে আঙ্গ শোফের যে ফেসবুক পেজ এর মধ্যে যাইতে আমার মানে সিরিয়ালের কোনো পাঞ্জাবির অভাব নেই। এবার আমি ইনশাআল্লাহ 4-5টা পাঞ্জাবি কিনবো যদি ভাই আমার ঠিকমতো। তুই এখন চেয়ারম্যানের পোলা, এখন যদি আর এরকম করস না তবু ওর হাওয়াতে আমি হাওয়া হয়ে যাই। ভাই আপনি দিন দিন যেই না বুঝেই যাইতেছেন, এটা হলো না। যাই হোক নিয়ে তো চলেন আমরা এখন এখান থেকে শোফের অফিসে চলো, সবাইকে দেখ। নতুন যে কালেকশনগুলো আছে আমি তো সকালে মনে করেন এক দফা দেখা হইছে, এখন নতুন নতুন কালেকশনগুলো দেখলাম সেখানে নাও। সো গাইস অল্প কিছুক্ষণের জন্য আমি কিরিশ হয়ে গেছি, এখন একটু পর উড়াল দিমু আর কি মনে করেন শোফের অফিসে দিকে ভাই উড়াল দিমু, আমি সাইডে তো উড়ে যান তাহলে তো পরে আমরা গুলো একটু চলে যাই আর গাইস। তাহলে আমরা মনে করেন কিরিশ সাজি চলে ভাই, আপনার পিছনে একটু দাঁড়াবেন আর হান্দা করে ধরেন, তাহলে একসাথে দুই ভাই মিলে চলে যায়। এমনি ধরেন, আমার এমনি ধরেন, হ্যাঁ ধরেন, দুই ভাই মিলে লেটস গো 1 2 3 গো। ভাইয়া কই? ভাইয়া পিছনে তোর ক্যামেরাতে না দেখার ভান। কেমনে এলেন ভাই আপনি? আমি উড়ে আসছি তোর সাথে। আমি আমার হঠাৎ হবে আমাকে কি পাতলা পাতলা লাগে, পাতলা পাতলা লাগে। আমরা এখন চলে এসেছি শোফের অফিসে। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের কাতান, যেটা হচ্ছে ভাইয়া সবচেয়ে বেশি পছন্দ, আমার সবচেয়ে বেশি পছন্দ এবং ফারহান, ওয়াদ্দি, আশরাফ, স্যার আমি নাম্বারটা বলবো, আপনি একটু শুনবেন স্যার নাম্বার। আচ্ছা এবার আমগো তাহলে এক কালেকশন দেখাচ্ছি, কাতানের কালেকশন। অন্যান্য যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাইতেন না? তাহলে হালকা ট্রেলার দেখেন। হ্যাঁ তাহলে লেটস গো এন্ড টেলার দেখালে। লেটস গো এন্ড কি দেখায় না? টেলার দেখালে কি দেখাও? লেটস গো এন্ড চেক আউটের জায়গা আমি কইছি লেটস গো এন্ড টেলার দেখালে। এটা আমি পড়ে আছি। 1 2 3 যায় নাই রাহিয়া, আরেকবার করতে হবে। 1 2 3 গো। না তুই একটু জোর দিয়ে করতে হবে। তাহলে এবার এই সাইডে দি। হ্যাঁ 1 2 হয় না স্টিল আবার আরেকবার 1 2 3 এন্ড গো। অর্ডারটা ফোনে নেওয়া হয়েছে। 1 2 3 গো লেটস গো। স্যার আপনার লোক গেছে না? হ্যাঁ এবার গেছে। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। তোমারই স্মৃতি, তোমারই স্মৃতি মুছে যাবে। এখন 12:30 বাজে আর 1টা বাজে মাই টিভিতে তৌহিদ আফ্রিদি শো শুট, আর এখন পর্যন্ত ব্রো উঠে নাই। বাজে মাহিয়া মাহি আসবে মাই টিভিতে তৌহিদ আফ্রিদি শোর আজকে শুট, বাট এখন পর্যন্ত ঘুমাইতেছে। কি আরামে ঘুমাইতেছে না একটা। ঘুম থেকে উঠো, আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের ঘুম ভাঙাতে। মানে বাংলাদেশের সব সুপারস্টাররা মাই টিভিতে এসে বসে থাকে, আর শোর হোস্ট এখানে বসে বসে টুং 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 চল চল চল। লেট হয়ে গেছে ব্রো, লেট ব্রো। সবাই বসে আছে মাই টিভিতে ব্রো। ভাই মাই টিভিতে বিউটি ভাই আসছে ভাই, মাই টিভিতে বসে আছে ভাই মাই টিভিতে ক্যারি মিনাটি আসছে ভাই। ফাইজলামি কইস না, বোঝা যায় তুই ফাইজলামি করিস। তুই লাইট অফ কর 5 মিনিট। ওয়েলকাম। ও এটা তো বলছি না। গুড আফটারনুন, ফ্রেশ আসি। তৌহিদ আফ্রিদি ইজ গেটিং রেডি। 20টা জামা চেঞ্জ করছে ভাই। তোমার যে একটা ড্রেস ফোবিয়া আছে, এটা নিয়ে কিছু বলো। তুমি কেন এত বেশি ড্রেস পাল্টাও? কিন্তু ঘুরে ফিরে হোয়াইট শার্টে পরি বা হোয়াইট পাঞ্জাবি পরি, যতই চেঞ্জ করি না কেন ঘুরে ফিরে হোয়াইট পাঞ্জাবি, হোয়াইট শার্ট বা এগুলোর মধ্যে আমি একটু ইন্টারেস্টেড আর কি। এত বড় হয়ে গেছে তাও হ্যাঁ এত বড় হয়ে গেছে তাও কার্টুন জানো ভাই। সেই দিন নিনজা টেকনিক ডিং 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 অগি এন্ড দ্য ককরোচেস। আমি রাত্রে আমি ফেভারিট কার্টুন কোনটা? আমার ফেভারিট হচ্ছে ডোরেমন, এরপর টম এন্ড জেরি, এরপর হইতেছে শিনচ্যান। তোমারে দেখলাম আমার সুনিয়র কথা মনে পড়ে।
সুনিয়র ড্যাড অনেক রিচ, সুনিয়র রিচ না, এই জন্য। মানে এই জোকটা আর কতদিন চলবে? মিঠু, এই মিঠু, তুমি কি করো? তুমি দেখে আসো তো শৌচালয় কি তৈরি হয়েছে কিনা। না, আমরা তো মিনা কার্টুন দেখিনি। আমি ছোটবেলায় যেসব কার্টুন দেখতাম, সোয়াইট ক্যাটস নামে একটা কার্টুন ছিল, এড এন্ড এডি নামে একটা কার্টুন ছিল, ওই যে একটা ডেক্সটার, লাভ ডেক্সটার, স্কুবি ডুবি, পাওয়ার রেঞ্জার্স, এন্টেন। আমার ভালো লাগতো জ্যাক এন্ড কোডি, তারপর মানে এই টাইপের। দেখেন কোডিয়া লাইছে, বেনটেন্টে মারিয়া লাইছে, এতরে কাড়িয়া লাইছে, কত ধরনের। পোকেমন তো দেখছস? পোকেমন দেখছ? পোকেমন এগুলো আমি দেখি না ভাই। আমি টম এন্ড জেরি দেখছি, মিনা কার্টুন দেখছি, তারপর সিঙ্গাপুরে চলছে গাড়ি, সিসিমপুরে চলছে গাড়ি, সিসিমপুরে। কিছুক্ষণ পর আমার শুটিং, বাট চিন্তা করছি একটা ছোটখাটো প্র্যাঙ্ক করা যাক, একটা নানার সাথে করবো। সো লেটস সি নানার রিঅ্যাকশনটা কি। আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে আমার, একটু ক্যামেরা রাখি, ব্লগ করতেছিলাম তো। এখন আমি তো অনেকদিন যাবত বলতেছিলাম আমার বিয়ের কথা, বিয়ে করবো। এখানে কিন্তু এটা আপনি কাউকে বলতে পারবেন না। আপনি কথাটা কাউকে বলতে পারবেন না? বলতে পারবেন না? না। হ্যাঁ, আমি একটা কাজ করে ফেলছি। কি? বিয়ে করে ফেলেছো? হ্যাঁ। কোথায়? মেয়ে আমেরিকা থাকে আর কি, বাংলাদেশে মানে পরিচয় ছিল আমাদের ভিডিও কলে, তারপর বিয়ে করে ফেলছি, কথা জানাই না। মেয়ে কোথায়? মেয়ে আমেরিকায় এখন। দেখছি মনে করুন ফেসবুকে দেখে কেউ বিয়ে করে। আমি করে ফেলছি, আমি অনেকদিন বলছিলাম, আর আসছিল মেয়ে বাংলাদেশ, পরে আসার পর কথা বলছি, পরে যখন যাবে ঠিক তখন না, এটা 4 মাস হয়েছে, আমি কাউকে বলিনি। এই যে আমি মেয়ে মানে ইনফ্লুয়েন্স করে ফেলছি। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা। বাবা আছে, বাবা পুলিশ, মা ডক্টর। পুলিশের কি? পুলিশের ডিসি, নোয়াখালীর সাইডে। নোয়াখালী পোস্টিং? নোয়াখালী। জানাই কেউ? না, জানাই না। আমি কেমনি জানাবো? এগুলো আমি একজন নামা আপনার, আমি আগে বলছি, আমি কেমনে আম্মু বাবারে বলবেন এটা আপনি জানেন? আগে তো জানাইতে পারতেন না। বিয়ে করলে কি আকাশে চাঁদ উঠলে কি গ্রাম কোথায় কি সব খোঁজ লইতাম, কুমিল্লা যাইয়ে জানতাম, জানিয়ে সঙ্গে আটটা সুন্দর মতন নিয়ে যেতাম। হ্যাঁ, আমি তো আপনাকে মানে অনেকদিন যাবো ইশারা দিচ্ছি, আপনি হঠাৎ হয়ে গেছে না। না, আমি কি করবো? এই কাবিন হয়েছে মগবাজার। মগবাজার আমি কাবির নামা করছি অনেক টাকা। কত টাকা? 1 কোটি টাকা। কেন 1 কোটি টাকা করছো? কত টাকা বলবো না? 1 কোটি টাকা করছো? পাপার ইনকাম দেখে তো কাবিন তো ইনকাম দেখতে হয় না। আমি করছি তো, ভাব মারতে যে করে ফেলছেন, আমি কি করবো? আমার সলিউশন দেন, ডিসিশন দেন, আমি কি করবো? এই বিল আমি চিন্তা করছি যে কোন জায়গায় কি করতে ফেলা। আমেরিকা না, মেয়ে চলে আসতেছে, ঢাকা চলে আসতেছে। বোন ও ডাক্তার, আর বোনের হাজবেন্ড হচ্ছে নাসায় জব করে। আমেরিকা যখন গেছিলাম তখন খোঁজ খবর নিছি তো, ভালো করে খোঁজ খবর নিছি। বললি তো তোমার বাপে আমার কাবিন দেখতে পারবো, আমার কাবিন দেখানো কি আছে আমার ফ্যামিলি গ্রাউন্ড না জানিয়ে তো তোমার আপার বাসায় তো যাইতেই পারবো না, মাইরেই ফেলবে, মাইরে জ্যান্ত কবর দিয়ে দিই। সলিউশন যেহেতু মানিয়ে নিতে হবে, এছাড়া উপায় আছে কি? মেয়ের লোক দেখাশোনা কয়দিন? দেখাশোনা তো 15 দিন মাত্র। এর মধ্যে প্রেম হয়ে গেল। আমি কি করবো? না, যদি ভালোবাসা আইতে পারে না, আমার তো করার কিছু নাই। মেয়ে চা বানাইতে পারে, চা বানাইতে পারে, চা। হ্যাঁ, আর তো যাই নাকি চা বানাইতে পারে। কাবিন করি ফেলাইলে এটা কাবিন করার আগে তো জিজ্ঞেস করতে না, চিন্তা করতে হবে তো। মেয়ে কদ্দুর আগাইছো? সব দূর আগাইছি, সব দূর আগাইছি। লম্বা হলো আমার চেয়ে একটু লম্বা, আমার চেয়ে বড় তো 4 বছর। আমার যে সিনিয়র না, এটাই তো সমস্যা, ঝাঁকাটা তো এই জায়গায় ধরা রাখে। কাবিন যখন করি ফেলেছি করার তো কিছু না, ছাড়তে গেলে আমার 1 কোটি টাকা দিয়েছে। কিন্তু মেয়ে ভালো, ভদ্রঘরের মেয়ে, ঠিক আছে। ভদ্রঘরের মেয়ে, ভদ্র ভালোবাসে, কি করবো? ভদ্র ঘরটার পরিচয়টা দাও না আমার। মেয়ের নাম লোকেয়া। এই তুমি কাম করো, অন্তত
যে কোনো জায়গায় প্রেম করতে গেলে 2-4 মাস লাগে, 15 দিনের প্রেম। সব কিন্তু তোমার উপর না। তোর লাগে তোমার একটু কথা ছিল, কিভাবে কোন সময় কই, খুব গোপনীয় কথা, কিন্তু তোর বাসায় আসি আমি এখন না, বিকালে 2টার পর বললে আফ্রিদি কি করে টরে জানো? সে তো এক অঘটন ঘটাই ফেলেছে। আমেরিকায় কোন মেয়ের পাল্লায় বিয়ে শাদী করিয়ে ফেলাইছে, কাবিন টাবিন করিয়ে ফেলাইছে। সে কুমিল্লার এক মেয়ে, আমার 10 চাইয়া নেই অবশ্যই, আমাকে নেই, ও কথা কইছে শোনো। আমি তো বিয়ে করছি। না না, প্র্যাঙ্ক ক্যামেরার মধ্যে আপনার সাথে মজা করতেছে। প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক। দুষ্টুমি করছি, আরে দুষ্টুমি করছি। ক্যামেরা অন করা। আমি কি কোনোদিন তোমাদের পারমিশন ছাড়া বিয়ে করবো? গাইজ আপনারা দেখতেই পারতেছেন, নানা কিন্তু শখ খেয়ে গেছে। আমি যদি নানারে না বলতাম, নানা আরো শখ খেয়ে যেত। আরে আম্মু ঠিকই আছে, আম্মু জানে আমি দুষ্টুমি করতেছি। দুষ্টামি করতেছি না, কিন্তু আমার প্র্যাঙ্কের শিকার ফার্স্ট টাইম নানার সাথে প্র্যাঙ্ক করছি। না, রাগ করবো কে? আচ্ছা তাহলে এমনি কি আমার বিয়ের সাথে দিবেন? এই মেয়ের সাথে? না না, কোনো এই মেয়ে নামে তো কেউই নাই। তা তো বিয়ে দেবো, বিয়ের কথা তো আমি কয়েকদিন আগেই তোমার মায়ের কাছে বলছি, তোমার বাপের কাছে বলছেন। আচ্ছা আরেকটা কথা নানা, আপনি এই ব্লগের মধ্যে আমি বলতেছি, আপনার পিরিজপুরে, হ্যাঁ, আপনি যেখানে গ্রামের বাড়ি, আপনি যেখান থেকে আপনি ছোটবেলায় বড় হয়েছেন, আমি ওখানে একটা মসজিদ করতে চাই। দোতলা একটা মসজিদ করা আছে, সেইটা দোতলা করিয়ে দাও, তাহলে তো হয়ে গেল। ঠিক আছে, আমি এটা করে দেবো, যাতে সবাই নামাজ পড়তে পারে। আমাদের বাড়ির মসজিদ, পুরান বাড়ি। তাহলে ওটা আমি করতে চাই না। আমার নাতিদের দরকার, আমার নাতিদেরকে আমি ভালোবাসি। গাইজ, যেই প্র্যাঙ্ক হয়েছে, আমি আমার নানাকে অনেক বেশি ভালোবাসি। সো নানা, আমি এক্সট্রিমলি সরি প্র্যাঙ্ক করার জন্য, বাট নানা যে প্রস্তাবটা লাস্টে যেটা দিল ওটা খুব ভালো লাগছে। থ্যাংক ইউ নানা, আই লাভ ইউ। আই হোপ আপনি এটা পছন্দ করছেন। আই লাভ ইউ নানা। আমার সাথে আছে আমার একটা বড় ভাই, এবং আমি খুব ফেমাস ভাই, আমার খুব কাছের, খুবই মনটা তার পিওর। এতটুকু বলবো, খুব চুপচাপ থাকবে, কিন্তু তার হাসি দিয়ে কিন্তু মানুষকে কিন্তু সে আমাকে একটু শিখার নাই হাসিটা। না, আমি জানি না। আপনি জানেন না, কাউন্ট করেন নাই, আমার চেয়ে তো বেশি না। এবং আমাদের সাথে আছে বাংলাদেশের সুপারস্টার দি মাহিয়া মাহি। হ্যালো। আচ্ছা আমি একটা কোশ্চেন করতে চাই। কোশ্চেনটা হচ্ছে, এই যে সৌন্দর্য, এই রহস্যটা কি? বলবো কেন, এটা তো সিক্রেট, বোটানিক অ্যারোমা। ও লাভ দ্যাট। মানে আমার চাচ্চু ফেয়ার অ্যান্ড লাভলি মাখে, আর সে মাখে বোটানিক অ্যারোমা, এটা তো বুঝতে পারছেন। মানে আমাকে একটু আগে বলছে যে আফ্রিদি তুমি গাজীপুরে আসলে আমি তোমাকে একটা জিনিস গিফট করতে চাই। আমি বলছি দুলাভাই প্লিজ এগুলা আমাকে ই করে না, তুমি আসলে তোমার জন্য আমি একটা গাড়ি গিফট করবো। বাংলাদেশের ফার্স্ট কোনো একটা ইউটিউবারকে আমি গাড়ি গিফট করতে চাই, ফ্রি, ঠিক আছে? এবং এটা স্পন্সর করতেছে, কোনো বলে নাই, ভুয়া বলে নাই। আমরা জানতাম না যে সুপারস্টার এত কিপটা থাকে। এত কিপটা আমি কেন করেন? ইস, আমাকে এই পর্যন্ত শোনো, আমাদের বিয়ের পরে খালি নিউজ হয়েছে যে সে আমাকে 3 কোটি টাকার একটা গাড়ি গিফট করছে। আমি গাড়িটা খুঁজেই পাইলাম না, ওটা কোথায়? আচ্ছা আমারও কোশ্চেন, এই যে বিয়ে হইলেই সবাই কোটি টাকার গাড়ি আসে, কিন্তু আমাদের কাছে কেন কোটি টাকার গাড়ি আসে না? আমাকে কেউ বিয়ে করে কোটি টাকার গাড়ি দেন, কালকে বিয়ে করে ফেলবে, কোনো সমস্যা নেই। তবে ভাইকে আসলে কোটি টাকার গাড়ি দিচ্ছেন? না না, এটা মিথ্যা নিউজ ছিল। কোটি টাকার ভালোবাসা দিচ্ছে? হ্যাঁ। ও ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, কোটি টাকার চাইতে অনেক বেশি ভালোবাসা। মানুষ তো প্রেমে পড়বেই, মানুষ কি তো আর বন্ধ করতে পারবো না? তাকে অফ করে দিচ্ছে। আমি বলছি যে তুমি মনে করে ফেলো তুমি একটা টিনের চশমা পরে আছো, তুমি আমাকে ছাড়া আর কোনো দিকে তাকাবে না, এবং ও আসলে কোনো মেয়ের সাথে কথা বলে না। আচ্ছা এখন আপনার ফেসবুক আইডি কি তার কাছে আছে? না, এটা নাই। না, আর সেটি হ্যাঁ তারটা আছে, কিন্তু আপনারটা নাই। টিনের চশমা সে পরবে আর আপনি পরবেন না। না না। I am the one, the way your son don't need a gun to get respect up on the street. Under the sun, the bastard son will pop the কেন আমি বললাম না, ঈদের দিন সালামি, ঈদের দিন সালামি। দিন তো দেখা করলে 5000 দেব, 500 না। 5000 দিবেন? হ্যাঁ। সেটা আমি কেন বরিশাল যাবো? 5000 টাকার একটা ওয়াদা দিছে, এই টাকাটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। থ্যাংক ইউ। সবাই আমার বয়স
বয়স হিসাবে জানেন, আপনারা আমাকে অনেকেই ফোন করে বলছেন যে ভাইয়া প্লিজ মাহি আপুর একটু এজ ব্যাপারে বলো। তো আপু আপনার এজ কি? এই যে সবাই সবার বয়স জানা ভালো। আমার 93-তে জন্ম, সো আমার মেবি 28 প্লাস 29 হবে। এটা তো ফেকটা, রিয়েলটা বলে দেই আমি 35। আমাকে 35 লাগে দেখতে। এর জন্যই এটা ভালো, এটা ভালো, এজ হওয়া ভালো। বয়স যত বাড়বে তত ভালো। বয়স বাড়ছে, এখন আর সে লাফালাফি করবে না, এখন চুপচাপ থাকবে, ভাইয়াকে ভালোবাসবে, এটাই ভালো। মানে অ্যাজ ইউজুয়াল না, সবসময় গল্প করেন। আপনি আমাকে ঈদের সালামি কি বলছেন? 5,000 টাকা দিবেন। হ্যাঁ, ঈদের দিন দেখা হবে। ঈদের দিন যদি দেখা হয় তাহলে 5,000 টাকা সালামি দিবে। 5,000 টাকার জন্য আমার ঈদের দিন 5,000 টাকা তেল খরচ করে যাইতে হবে। অলরাইট গাইস, সো এখন আমরা বাসায় চলে আসলাম এন্ড আমরা প্ল্যান করতেছি যে আজকে আমি সীমান্ত তৈরি করতে যাব। সো যেহেতু ওরে শাকিল কি নিয়ে আসছে আমাদের জন্য চিলক্সে খাবার, কিন্তু আমরা তো আজকে প্ল্যান করছি আমরা তৈরি করতে যাব। হ্যাঁ অবশ্যই, তো এগুলা তো বাসায় রাখা যায়। ও গাইস, জাকারিয়া ফেশিয়াল কি আর একটু দেখলাম তোমার যে ইন্ডিয়া থেকে ফেস ওয়াশটা ভাই চুপচাপ লাগিয়েছে তোমার কথা। আমি 1 ঘন্টা ধরে বইরেছি, ইফতার পর ধরে বাইরে গেছে। ভাই আর খিদে লাগছে, ভাই আর খিদে লাগছে। তোমার দিকে আর কিছু আনতে হবে না রাখো হবে। আপনি মেয়ে দেখেন, তাড়াতাড়ি আনেন থুন। ইফতার পর ধরে 1 ঘন্টা ধরে চালাইতে আছি ভাই। আমি 1 ঘন্টা ডেলিভারি নাকি? না ফুড ডেলিভারি হোক, আপনি এটা ধরন না রাখেন না। এটা তো শুনতে ভাই, দিস ফর ইউ। কি ভাষা? ও আসলে টাঙ্গাইলের মানুষ কি গাইস এটাই বলে কোথায়? টাঙ্গাইলের মানুষটা বলে কোথায়? তুমি বলো পার্সোনালি। এক্সেপশনাল টাঙ্গাই। দেখো শাকিল ভাই যখন মাথা গরম হবে তখন কুতায় রে কি বলবে? কুত্তায়। শেষ একটা কি তোদের দেশে ভাষা কি বলে? কোনাই মানে কোনাই, তুই কোনাই যাস। এত দেখ কয় তুই কোথায় যাস, আমরা কই তুই কোনাই যাস, এরকম আর কি। কোনাই যাই, আমরা এখন আজকে যাই মিস্টেক খাইতাম। কি স্টেক না স্টেক আজকে আমি স্টেক খাইবো আজকে ভাই। আরে আমি বুঝতে, আমি খাবার খাওয়াবো তো ভাই, চিলক্সের বার্গার খাই তো চিলকো। আমি পেটেড বেশি, আপনারা তো স্টেক মারছেন জীবন অনেকবার, কিন্তু আমি তো মারি না একবার। আজকে আমি স্টেক খাই, আমি স্ট্যাম্প। আরে স্টেক কি স্টেক তো বড় একটা খারাপ। ওকে গাইস, এখানে কে আসছে? আম্মু চলে কিলো আমার সাথে কথা বলবি না। কেন সাথে যদি কথা বলছ না আমি তো ফাটাই কেন দেব। কি করলাম? আরে আম্মু কি কর পাগল হইছিস? কিসে তুই আজকে কি করছিস আমার সাথে? কি করছিস? না তুই আমার সাথে কথা বলবি না। কি করছি? তুই আমার সাথে কি করছিস তুই জানোস? কি করছি? তুই আজকে তোর নানাকে অসুস্থ করে ফেলেছিস কেন? আরে নানা চিল নানা চিল মানে? আরে নানা চিল না তুমি কি করছিস তুমি জানো না? তোমার নানাকে অসুস্থ করে দিছিস তুমি। না এটা খুব খারাপ। এত ভালো লাগতেছে না আমার এগুলো। সর চলো, তুই আমার জ্বালাস না আমার জ্বালাস না। না আমি তোর চুলো দেব। তুই আমার কি অত্যাচার করছিস দুপুরে? তুই নানারে কি বলছো? নানারে কি বলছো? তুই বিয়া করছিস। ব্যথা পাই আমি, বিয়া সারাক্ষণ ব্যথা পাই। মারো কেন? নান্নি মুন্নি ওরা কই? নান্না মুন্না কই তোর? মানে সিনেমা ওখানে ওগুলো বাসা দিবাই দেব আমি। আম্মু করে না ওদের বাসা দিবাই দেব। এই মামা আম্মু রাখো। আমি সবগুলো বাইরা। বেরা মিষ্টিটা খাই। কি করছে জানোস আজকে? আজকে কি করছে শোন, আমি জুতা দিয়ে আমি প্রত্যেকটারে পিটাবো, প্রত্যেকটা। তোরা বিয়ে করছে কে বিয়ে করছে? সীমান্ত ভাই আর কোনোদিন কোথাও বলবি না যে বিয়ে করছিস। আম্মু শাকিল লুকে আছে। বিয়ে করছিস? বেটা আমি বিয়ে করে যাই। এই মামা বলে বিয়ে করে নাই গাইস। আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে তোদের জন্য। এই আম্মু সবার আগে বিয়ে করছিস? আমি বিয়ে করি না। আমি বিয়ে করি না। বিয়ে করছিস? আই বল বিয়ে করছিস? জানি না বিয়ে করছিস। আমি বিয়ে করি না। ও কি করছে শোনো, আজকে আর বাবারে যাই বলতেছে বলতেছে কি? হ্যাঁ বলতেছে বিয়ে তোমার সাথে আমার কথা আছে। আমি কি সাবা খুব জরুরি একটা কথা আছে। আমি কি কথা? আমি ভাবছি আমার বাপ তো এরকম কখনো আমাকে বলে না। ও মা এর কি আফ্রিদির তুমি কোনো খোঁজ খবর রাখো? আমি কি জি আব্বা কি খোঁজ খবর? কি হইছে আব্বা? বলে ও একটা বিয়ে করছে, তুমি কি জানো? আম্মু রোকে আরে করছে আম্মু বিয়া। বিয়া আমার আর ভালো লাগে না। বিয়া আমার ভালো লাগে না। রোজার দিনে শুধু বিয়া। মানুষ দেখতেছো তোমার এই যে তুমি যে বরিশালে ক্যামেরা বন্ধ করো, ভালো লাগে না। খাস বরিশাল মা বিয়া করবি না। আম্মু ব্যথা পাই মা। হ্যাঁ এই দেখুন বরিশালের আম্মু যতই লাইভে স্মার্ট ভাবে কথা বলে বরিশালের ভাষা ঠিকই আম্মুর মুখ থেকে বাইরে হবে। সবাই রাস্তায় নেমে যাব। সবাই বলেন তহিদ আফ্রিদির বিয়া চাই। তহিদ ভাইয়ের বিয়া চাই। তুই একটা বিয়েটা করে ধ্বংস করে দিছিস। বিয়ে করলে বলে অনেক সুখ। এগুলো শিখাই ব্রো রে। আমি এই কথা বলছি ভাই।
কালে তোমার মানুষ আচ্ছা ক্যামেরা আমার ক্যামেরাটা আমার আমার সামনে সামনে কেন জুতা থাকে মুখে কেন? জুতা না থাকতে মুখে ক্যামেরাটা কেন? আমার সামনে কখনো ধরো জুতা কেন থাকতে মুখে কেন? তুমি মারো, জুতা দিয়ে মারো। আমার গায়ে তো অনেক বাসছ বিয়েটা করাই দে ওই আমার শুটিং আর থাকবি না যা ওই ওরা আফ্রিদির নষ্ট করছো আচ্ছা, যাও না আম্মু যাও না। আসবে তোর একটু হলে ক্যামেরাটা সামনে রাখোস কেন কারণ আমার মা এত স্মার্টলি কথা বলে, কেমন আছেন সবাই, ভালোবাসেন, খেয়েছেন, দিয়েছেন, কিন্তু আসলে কথা কিন্তু সবাই বরিশাইলা এইভাবে কথা বলে। বাসার ভিতর যতই ঝং দেখা বলবো না তো কোন ভাবে কথা বলবো? এত সুন্দর একটা মানুষ যদি এভাবে কথা বলে তাহলে কেমন লাগবে আপনারা দেখতেছেন। হ্যাঁ, সো আপনারা প্লিজ লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর সারাদিন কথা বলতে পারি না, সারাদিন ক্যামেরা নিয়ে শয়তানের বাচ্চা। এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। এই তো আজ আছি আমি। এই দর্শক তোমার কি তখন অনেক ফ্যান্স হয়েছে? আর স্যান্ডির সাথে কি তোমার কোনো সম্পর্ক হয়েছে? এটা কি সত্যি কথা? না আসলে মামা হয় না। স্যান্ডে আমাকে লাইক করে, বাট আই নো লাইক। কি ইউ নো লাইক? স্যান্ডি বলে তোমার ইমোতে ভিডিও কল দেয় না, স্যান্ডে হোয়াটসঅ্যাপ আমাকে মামা স্যান্ডি না, স্যান্ডি তো স্যান্ডেল লাগে, স্যান্ডি না স্যান্ডি। স্যান্ডে পুরো মামা ভাবসা, পুরো মামা চেঞ্জ, মামা পুরো দি মামার দোয়াতে তুমি স্যান্ডি হয়ে গেছো লাইফে। এটা আমার লাইফ বরবাদ হলো স্যান্ডির জন্য। মামা এত নাচা। স্যান্ডি অনেক ভালো। স্যান্ডি আমাকে লাইক করে, বাট আমি স্যান্ডিকে লাইক করি, বাট ম্যান হিসাবে, বাট ম্যান হিসাবে লাইক করি, ওমেন হিসাবে না। আচ্ছা মামা, আমার অল পিপল টেক সব পাঞ্জাবি। নো বাই বাই টেক মানে কি? বাই বাই অল পিপল বাই। ও ইউ অল পিপল ভাই পাঞ্জাবি বাই না বাই মানে টেক মেনি টেক যখন জেল লাগে পচাইবো বাবা, তোর কাছে মাপ চাই বাবা। বাবা তোমার কাছে আমি মাপ চাচ্ছি বাবা। আমাকে তো ইংলিশম্যান। আচ্ছা, আমি চুল উঠানোর জন্য একটু ইংলিশ গাইস, সবার কাছে আমার অনুরোধ, সবাই যদি কেউ যদি আমাকে পাও যে এটা কোন জায়গা জালে উঠবে, আমাকে একটু অ্যাড্রেস দাও। চুল আর ইংলিশে বলা হলো হেয়ার। আমরা একটা কথা বলি, আচ্ছা আমি একটু বলি গাইজ, ইমোশনাল মিউজিক প্লিজ, থ্যাংক ইউ গাইজ। আমার মামার জন্য সবাই একটু ডোনেট করেন, আমার মামার জন্য একটু চুল ডোনেট করেন, সবাই একটা একটা করে চুল আমার মামাকে দেন। আমার মামার একটা একটা করে চুল এখানে লাগাবে, মামা তারপর খুশি থাকবে, তারপর সুখে সংসারে মামির সাথে সংসার করে মামিদেরকে হ্যাপি করবে। মামা নো মামি বাট টুডে মেনি বেবি, ইউ আন্ডারস্ট্যান্ড? মিউজিক। পরিচয় করে দিই, আমার পরিচয় করে দাও। তোমার কে? এইটা আমার ফুপু, আমাকে ফুপু করে ডাকে। আর ওইটা মেঘা, হাই, আমার এটা মেয়ে। দুই মেয়ে তোমার? আমার এটাও মেয়ে, আর ও খুব ইংলিশে গান, ভালো গান গাইতে পারে, একদিন তোমাদেরকে শোনাবে। এই ওদেরকে আমি ঈদের শপিং এ নিয়ে যাবো, ঠিক আছে? চলো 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 চলো। রাহির কারণে জাকারিয়াকে বের করে দিতে। আচ্ছা, এখন আমরা মাত্র একটু আগে আমরা 1 ঘন্টা আগে চিলক্স খাইলাম, এখন আমরা যাবো হচ্ছে গাইস, এখন আমরা ধানমন্ডিতে যাবো, তারপর ওখানে আমরা খাবো, সেরি করবো। মামাকে খাওয়ানো হয়নি, সো এই জন্য মামাকে নিয়ে খেতে যাবো। অনেক দিনের শখ ছিল ভাই, এরা অনেক আগ ধরে বুঝাইতেছে মামা আমি স্টিক খাই, আমি মুখে গন্ধ আসতেছে। স্টিক কিসের? আমি আরেকজনকে কি বুঝাই? আমার ভাই বরিশাইলা এক লগে জামু আমরা নোয়াখালী গিয়া, আমি সিলেটি ফুয়া আমার ভাই বরিশাইলা এক লগে জামু আমরা। গাইস এখন আমরা ধানমন্ডি 11-তে আসছি, তো গাইস আমরা চলে আসছি লঞ্চ স্টারে। কি খেতে আসছি? স্টিক। আমি তো ইংলিশে পিএইচডি করা, এটা তো জানে মামা। ভাই মামা আর কি ভাই, আর কয় কি পেটটা একটু কমছে, পেটটাই প্যান্টের ভিতরে ভরে রাখছে, এটা তো মামা জানে না। আরে ফুড ব্লগারের এন্ট্রি হয়েছে। আমি তো একজন, আমি কি ক্যামেরা অ্যালাউ করতে পারি? ক্যামেরা অ্যালাউ করা যাবে? আমার আজকে মনে হচ্ছে যে আমি ব্লগিং করতে চলে আসছি। আমি কিন্তু এখন একজন ফুড ব্লগার। আমার কাছে এখন যেহেতু ক্যামেরা নিয়ে আসছি, আমার কাছে ওরকমই মনে হচ্ছে যে আমি একজন ফুড ব্লগার। সিন্ধু, আমরা কোথায় আসছি? এখন আমরা আসছি লঞ্চ স্টার। এটা কি খাওয়ার সাথে ফ্রি নাকি? কি এটা সরি, এটা কি ভাই কম্পিউটার? এটা আইপ্যাড মামা। এটা কি করবো মামা? এখানে মেনু আছে, এটা জাস্ট তুমি চেক করে তুমি দেখবে। আমি তো বুঝতে পারি না, আমি বলছি যে খাওয়ার সময় সবাইকে একটা করে এটা ফ্রি দেবে। তাই এগুলো ফাইজলামি করছ না, আমি লোকটা ট্র্যাক করব। খাওয়ার আগে পেট বড় করে ফেলাইতেছে কম্পিউটার ঢুকে। এটা খাওয়া থেকে ভাই বের কর। কথা বলি, আমি এদের চিনি না, বাট আপনি তো চিনেন যে আমরা সবাই একসাথে। রাহি গাইস বারবার বলতেছে স্টেক খাবে। ওর ফার্স্ট জীবনে সুইমিং পুলে যখন উঠেছি, সুইমিং পুল এক আছে ব্লগ করতে থাকে। আমি যে কই যাব, আমি
আমার লজ্জায় সবাই যেন তাকায় সেদিকে। রেলিশ প্ল্যাটার না, রেলিশ প্ল্যাটার একটা দিন তো। আমি চুজ করছি হচ্ছে স্পেয়ার রিবস। হ্যাঁ ভাই আপনি আমারে তোমার হকটা দিবেন। তোমার হক তোমার কিন্তু বুঝছস কি তুই এইটা কেন অর্ডার দিবি, মানে কেন? আমি জানি না ভাই, জাকার ভাই দেখছিলাম একবার ছবি ছাড়ছে তোমার হকের। তোমার হক না, টমা হক। মানে ভাই আমারে এমন একটা দিবেন যেটা কাটলে মনে করেন যে কি মিডিয়াম সাইজের কি জানি কইলো, জাকার ভাই একবার জুসি টেন্ডার ফ্যাট। গুড এক্সপিরিয়েন্স আমার লাইফে ফার্স্ট টাইম। আর শেফ যে আছে সে অ্যামেজিং। দেখছো আমি নিজেই করছি, কিন্তু অনেক ডেডিকেশন থাকে। ডেডিকেশন, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন ফ্যাক্ট। রেসপেক্ট টু অল দ্য শেফস ইন বাংলাদেশ। থ্যাংক ইউ। বাংলাদেশের যত শেফ আছেন আপনাদেরকে স্যালুট। আর এই ট্যালেন্ট আসলে অনেক বড় একটা ব্যাপার আমাদের। গাইজ, ইটস নট ইজি জব, ইটস আ ট্যালেন্ট। ওকে, সো আমি সফল করলাম। তো এখন এখানে বিল আসছে 18,000। সো দেখি কার ভাগ্যে আসলে এটা যায়। খারাপ আর কি, কার কপালটা পুরো। আল্লাহ মামা, আল্লাহ মামা, আল্লাহ মামা। মামা গানটা আমার আমি একটা জিনিস আমি বলছিলাম যে আমি একটা জিনিস করব। নাম কি? ফাকি। তোমার জন্য একটা গিফট আছে, দিব? হাই, নাম কি তোমার? এটা খাই, একটা গিফট দিই তোমাকে, অনেক মজা বাবা। আমি খেলতাম তোমার বয়সে, খেলনা লেগো। হাই, নাম কি তোমার? তাবাসসুম। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। হাই, আমি আফ্রিদি। তোমার জন্য একটা গিফট আছে, দিব? আমি অলওয়েজ বলি যে খুশি করেন, পাশে থাকুন, উপকার, এইটাই আসলে দরকার। আমি একটা কথা অলওয়েজ, যদি মনে করেন ভাই আমি শো অফ করতেছি, এই একটা শো অফ দিয়ে যদি একটা বাচ্চার একটা হাসি ফোটানো যায়, এরকম সময় আমি একটা না 100 বার করবো। এবং আপনারাও এই শো অফ অসহায় মানুষদের পাশে থাকেন রমজানের সময়। যাই হোক, আমি একটাই কথা বলবো, সবসময় মানুষকে খুশি করার চেষ্টা করেন। আর আজকে থেকে ইনশাল্লাহ আমি মিজান মামা, শাকিল, সীমান্ত ভাই, জাকারিয়া, সবাই, রাহি, সবাই মিলে আমি প্রত্যেকবার যেটা করি, প্রত্যেক রমজানে ইফতারি বিতরণ করব। যাবে 100 মানুষ হোক, 200 মানুষ হোক, 200 শাকিল 200 মানুষ, ডেইলি 200 মানুষ আমি, মামা, শাকিল মিলে ইফতার দিব ইনশাল্লাহ। আপনারাও দেন, আপনারাও পাশে থাকেন, আমিও আছি, আপনারাও থাকেন। সো গাইস, আজকে ব্লগ এই পর্যন্তই। সো পাপা, তুমি কি বিদায় নিতে যাচ্ছ? আমি কোথায় ছিলাম? তুমি বলতেছিলা যে আজকের ব্লগ এখানেই শেষ। আসলে শেষ বলতে কোনো কিছু না, এভাবে বলো যে দর্শক, আজকের জন্য আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো একটি জায়গায়, এভাবে। এক্স্যাক্টলি। প্রিয় দর্শক, আজকের জায়গায় এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো একটি জায়গায়, কোনো একটি প্লেসে, আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শো অফের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।